আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল মেঘলাস কিচেন। আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য তৈরি করতে যাচ্ছি এই বর্ষার মৌসুমে ইলিশের একটা রেসিপি। আর আজকে এই রেসিপিটি আমাদের গ্রাম বাংলায় অনেক জনপ্রিয়। আশা করি আপনাদের সবার কাছেও এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ রেসিপিটিতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর এই মজার রেসিপিটি উপভোগ করতে অবশ্যই পুরো রেসিপিটি আপনারা দেখে নেবেন। আর আজকে এই রেসিপিটি অবশ্যই আমি আপনাদের জন্য সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমি মূলত আজকে তৈরি করতে যাচ্ছি ইলিশের পাতুরি বা ইলিশের ঝুরা। এটা গ্রাম বাংলায় খুবই জনপ্রিয় একটি রেসিপি। তো চলুন শুরু করা যাক এই রেসিপিটি। আমি এখানে 1 কেজি ইলিশ মাছ নিয়েছি। এখানে মাছগুলো একটু ছোট ছোট সাইজের ছিল। এই রেসিপিটা মূলত নরম ইলিশ মাছ দিয়ে তৈরি করা হয়। তো আমার কাছে যে ইলিশগুলো ছিল তার মধ্যে একটা মাছ কিছুটা নরম ছিল, তো আমি ভাবলাম আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে মাছগুলোকে আমি ধুয়ে তারপর কেটে বেছে নিয়েছি ভালোভাবে। তারপর এটাকে মাথাটা বাদ দিয়ে শুধু নিচের যে পোর্শনটা সেটাই নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে 1/2 লিটার পানি এবং 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে এই মাছটাকে আমি সেদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত মাছটা সেদ্ধ হয়ে যাচ্ছে। একটা বলক হওয়ার পরে আপনারা 5 থেকে 7 মিনিট একটু উল্টে পাল্টে জাল করে নিলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে। যখন বলক চলে এসেছে তখন আমি এই মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সম্পূর্ণ পাশটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ হয়ে যাওয়ার পরে মাছগুলোকে আমি এই পানি থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর ফেরত আসছি। মাছগুলোকে আমি পানি থেকে তুলে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই মাছটাকে একটু আমি খুঁটে কাঁটাটা বেছে নিব যাতে করে এর মধ্যে কোনো প্রকার কাঁটা না থাকে। মাছটা আমি সম্পূর্ণ খুঁটে নিয়েছি আর এর মধ্যে কোনো প্রকার কাঁটাই যাতে না থাকে সেটা খেয়াল রাখবেন। এই মাছটা রান্না করার এই পর্যায়ে একটু কষ্ট হলেও কিন্তু খেতে কিন্তু খুবই মজার। এবার একটা প্যানে আমি প্রায় 1/2 কাপ মতন রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অবশ্যই পেঁয়াজ কুচি একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন এই রান্নায়, তাহলে খেতে বেশি মজা লাগে। এবার এই পেঁয়াজটাকে একটু আমি ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে আসছে। যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে থাকবে তখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্নায় কখনোই আদা বাটা ব্যবহার করবেন না, এতে করে ইলিশের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি 1 পিস টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন কারণ মাছ সেদ্ধ করার সময় আমরা কিন্তু কিছুটা লবণ ব্যবহার করেছিলাম। এখানে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার তেলের সাথে এই মশলাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত মশলাটা মিশে যাচ্ছে। তবে এর মাঝখানে আমি কিছুটা পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে প্রায় 1/2 কাপের মতন পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার এই মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভালোভাবে ভেসে উঠছে। যখন দেখবেন এরকম তেল মশলাটা একদম ভালোভাবে কষে গিয়েছে তখন এর মধ্যে আমি সেই বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 3 কাপের মতন মাছ হয়েছে আমার। এবার এই মাছটাকে মশলার সাথে একটু ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ না পর্যন্ত মিক্স হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে এই মশলার সাথে মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। যখন মাছটা ভালোভাবে কষে যাবে অর্থাৎ এই মশলার সাথে মাছটা ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করে দিব। এ পর্যায়ে আমি সেই মাছ সিদ্ধ করার যে পানিটা ছিল সেটা ব্যবহার করছি কারণ এর মধ্যে মাছের সমস্ত ফ্লেভার রয়েছে। আর এই পানিটা ব্যবহার করলে মাছের যে সুন্দর একটা ঘ্রাণ, এই
ফ্লেভারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে সাদা পানিও এখানে ব্যবহার করতে পারেন। এবার নেড়েচেড়ে এবার রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে আসছে। তবে মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যখন পানিটা অর্ধেক শুকিয়ে গেছে তখন এর মধ্যে আমি 2টো লেবু পাতা দিয়ে দিব। এই রান্নার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লেবু পাতা দিয়েই মূলত এই রান্নাটা গ্রাম বাংলায় করা হয়ে থাকে। যদি আপনাদের কাছে লেবু পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা লেবু খোসাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিতে পারেন, এতে করে একই টাইপের ফ্লেভার আপনারা পেয়ে যাবেন। আর এখানে 6-7টা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে এর সাথে মিক্স করে নিব আর রান্না করব যতক্ষণ না পর্যন্ত একেবারে শুকিয়ে যাচ্ছে। যখন নাড়াতে নাড়াতে পানিটা এরকম শুকিয়ে সাইড থেকে তেল ভাসতে শুরু করবে তখন বুঝতে হবে এই রান্নাটা কমপ্লিট। আপনারা চাইলে এর চেয়েও বেশি শুকিয়ে নিতে পারেন। আমি ঠিক আজকে এরকম কনসিস্টেন্সিতে রাখছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখানে আমি যে লম্বা ধনিয়া পাতাগুলো থাকে সেটা ব্যবহার করেছি। এবার এটাকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল মজাদার ইলিশের ঝুরা বা ইলিশের পাতুরি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিতে পারেন এরকম মজাদার রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর এই ইলিশের ঝুরা দিয়ে আপনারা অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবেন খুবই সহজে। এটার টেস্ট এত ভালো যে বলে বোঝানো যাবে না। শুধুমাত্র যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এর টেস্টটা কেমন। আশা করি আপনাদের কাছে ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই রেসিপিতে একটা লাইক দিতেও ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আজকে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।